আসসালামু আলাইকুম। আবুল হোসেন সাহেব আসছে আমাদের কাছে হাতিরপুল এলিফ্যান্ট রোড থেকে। ওনার দীর্ঘ প্রায় 7-8 বছর থেকে ওনার নি পেন এবং ব্যাক পেন। এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছে, কোথাও কোনো ফল না পেয়ে আজকে ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে আসে। তো আজকে আমরা ওনার প্রথম সেশন শুরু করলাম। প্রথম সেশনে আপনার অনুভূতিটা কি? আপনার? আমার নাম আবুল হোসেন, এলিফ্যান্ট রোড বাসা। আমি যে 13 সাল থেকে আমি ব্যথায় ভুগতেছি এবং বিভিন্ন হাসপাতালে আমি মডার্নে দেখাইলাম, তারপরে এই পিজিতে দেখাইলাম, বাডেমে দেখাইলাম, বিভিন্ন জায়গায় এই আমি চিকিৎসার নিয়ে নিলাম। এই যে মিরপুর আমি এক ডাক্তারের কাছে গেলাম, আমি ওষুধ অনেক দিন যাবৎ খেতেছি, আমার কিন্তু ফলাফল আমি পাইতেছি না, কোনো ফল পান নাই। এর আগে কয়টা ইনজেকশন দিয়েছেন হাঁটুর মধ্যে? হাঁটুর মধ্যে আমি 4টা ইঞ্জেকশন দিয়েছি। 4টা ইনজেকশন দেওয়ার পরেও কোনো ব্যথা রিমুভ হয় না? দেখা গেল 2 মাস একটু কমতি, আবার দেখা গেলো যে এই অবস্থা। তখন বাডেমে গেলাম, যাওয়ার পর বললো যে আপনি এই করবেন না, ইঞ্জেকশন দিবেন না, দেওয়াতে ক্ষতি হইতে পারে। আজকে যে আমরা আপনার প্রথম সেশন দিলাম, আপনার কাছে এখন কেমন লাগতেছে? এখন মোটামুটি তো আমার কাছে অনেকটাই হালকা লাগছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওনার পুরোপুরি সুস্থ হওয়ার পর আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। খোদা হাফেজ।